সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা পাখি পালন করতে চান, এমনকি পাখি পালন করতে পছন্দ করেন অথবা পাখির মূল্য সম্পর্কে ধারণা লাভ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই আজ আমি চলে আসলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাট থেকে আপনাদেরকে আমি কিছু ভালো ভালো জাতের পাখির মূল্য সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি পুরোটাই দেখবেন। ভাই, এই পাখিগুলো জোড়া কত করে বিক্রি করেন? 500, 600, 450 এরকম জোড়া বিক্রি করেন। জোড়া এটা কি জাতের পাখি ভাই? নাম কি পাখিগুলার? পাজিলিকা। $450 বা 500 টাকা জোড়া হলে আপনারা বিক্রি করেন। ভাই, এই দুইটা পাখি কি জাতের পাখি ভাই? বাজরিকা ভাই। বাজরিকা? জি। কত টাকা জোড়া বিক্রি করেন? 500 টাকা জোড়া বিক্রি করেন। করেন 700 টাকা জোড়া বিক্রি করেন। নাম কি পাখিগুলো? বাজরিকা। বাজরিকা বাচ্চা আছে নাকি এর মধ্যে? ফিঞ্চ কত যাচ্ছেন? ফিঞ্চ কত করে? 600 টাকা। 600 টাকা জোড়া। $600 টাকা জোড়া চাচ্ছেন। বাজরিকার কি এটা নিউ অ্যাডাল্ট নাকি এটা? বাজরিকার কি রানিং না নিউ অ্যাডাল্ট? দুটাই তো বাচ্চা দেখতেছি। Subscribe now and press the bell icon. Never miss an update.